আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা 5 লক্ষ টাকার একটা পিসি বিল্ড করব। সো গাইস, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমেই মাদারবোর্ডটি আনবক্সিং করে এবং প্রসেসর আনবক্সিং করে বসিয়ে দিয়েছি। এখন আমরা স্যামসাং এসএসডি জেন 4 990 প্রো 1 টেরাবাইট এসএসডিটা বসিয়ে দেব প্রাইমারি স্লটে। এসএসডিটা আমরা বের করে নিলাম, নিয়ে এখন মাদারবোর্ডের ভিতরে বসিয়ে দিচ্ছি এবং লক করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হিটসিং এর পলিটা উঠিয়ে দেব যাতে হিটসিংটা যথাযথভাবে কাজ করে। আমরা পিসি বিল্ড খুব সুন্দরভাবে করার চেষ্টা করি এবং কাস্টমার নিজেও আমাদের সামনেই থাকে। এটা একটা 5 লক্ষ টাকার গেমিং পিসি। আমরা সেকেন্ডারি এসএসডিটা লাগিয়ে নিচ্ছি, এটা কাস্টমার স্টোরেজ হিসেবে ইউজ করবে। এটাও স্যামসাং এর। আমরা হিটসিং এর পলি উঠিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কত চমৎকার ভাবে আমরা পিসি বিল্ড করি আপনারা দেখতে পাবেন। ক্যাসিংটা NZXT এর হোয়াইট কালারের, খুব সুন্দর একটা ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাসিং এর আউটলুকটা আপনাদের দেখালাম। এখন আমরা পাওয়ার সাপ্লাই NZXT এর 1000 গোল্ড ফুল মডুলার পাওয়ার সাপ্লাইটি আনবক্সিং করতেছি, আপনারা দেখুন ভিডিওটি। প্রথমে একটা প্যাকেট পাওয়া যাচ্ছে, এর ভিতরে সকল কেবল রয়েছে, খুব সুন্দরভাবে কেবলগুলো রয়েছে। কেবলগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপরে আমরা ক্যাসিংয়ে কোন সোজা আর কি বসবে পাওয়ার সাপ্লাইটা সেটা দেখাচ্ছিলাম। পাওয়ার সাপ্লাইটা মূলত ব্ল্যাক কালার, ক্যাসিংটা হোয়াইট কালার, অনেকেই প্রশ্ন করতে পারেন। তো পাওয়ার সাপ্লাইটা ভিতরে থাকবে, কিছুই দেখা যাবে না, এজন্য কাস্টমার কিছু মনে করে নাই এবং কাস্টমার চয়েস ছিল এটা। আমরা কেবলগুলো ঠিক মতো লাগিয়ে নিচ্ছি। 24 পিন সিপিইউ পাওয়ার। এখানে প্রসেসরে আমরা কানেকশন বসিয়ে নিলাম। লিয়ানলি ফ্যান, কাস্টমার চয়েস, সে ক্যাসিংয়ের ফ্যানগুলো রাখবে না, RGB লিয়ানলি ফ্যানগুলো সে নিজেই কালেক্ট করছে। আমরা এখন এগুলো লাগিয়ে দেব এবং ক্যাসিংয়ের ফ্যানগুলো তাকে ফেরত দিয়ে দেব। আমরা এই ফ্যানগুলো এখন ক্যাসিংয়ের ভিতরে সেট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্যানগুলো খুবই চমৎকার এবং সুন্দর। আর শেষে আপনারা দেখতে পারবেন যখন আমরা পাওয়ার লাইন দেব কত সুন্দর RGB লাইটগুলো জ্বলে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এবং আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি, যাতে আমরা পরবর্তী ভিডিও করার উৎসাহ পাই। আমরা এখন কুলারটি আনবক্সিং করে নেব। 360 ডিগ্রি NZXT এর কুলার, ক্রাকেন RGB কুলার। এটা কুলারটা আনবক্সিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। 3 ফ্যানের কুলার এটা। কুলারটা আমরা বের করতেছি বক্স থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কুলারটা বের করা হয়েছে। এরপরে আমরা কুলারের কেবলগুলো সাজিয়ে নিচ্ছি। কুলারের কেবলগুলো আমরা গোছানোর পর স্ক্রু এবং
সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা এগুলো আমরা দেখে নিচ্ছি। কুলারের যে লুকিংটা খুবই সুন্দর, হোয়াইট কালারের একটি কুলার। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া ডিপ কুলার কেন দিলেন না। NZXT কুলারগুলো খুবই ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার কুলারের আমরা পলিগুলো আনপ্যাক করতেছি, তারপরে আমরা ফ্যানগুলো কুলারের উপরে লাগিয়ে দেব। অনেক সুন্দর একটা কুলার, কাস্টমার চয়েসের প্রশংসা করতে হয় এবং তিনি খুব ভালো মনের মানুষ। আমরা ফ্যানগুলো বসিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই এই পিসিটাই বিল্ড করতে পারবেন, বা কোনো সমস্যা হলে আপনারা ভিডিওটি দেখলেই পিসিটি সুন্দরভাবে বিল্ড করতে পারবেন। আমরা মাদারবোর্ড বসিয়ে দিয়েছি এবং কেবলিংগুলো করতেছি, যেগুলো প্রথমে করা দরকার সেগুলো আমি করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। এরপর ক্যাসিংয়ের যে ফ্যানটি ছিল সেই ফ্যানটি আমরা কাস্টমার অন্যটা মানে NZXT-র আরেকটা ফ্যান নিয়ে আছে, ক্যাসিং ফ্যান, যেটা RGB। ফ্যানের লাইনগুলো আমরা দিয়ে নিলাম। এরপরে আমরা কুলারের যে কেবলগুলো ওইগুলো আমরা সুন্দরভাবে পাশ কাটিয়ে দিয়ে কুলারটি বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে কেবলগুলো আমরা এই কুলারের এই মানে ভিতর দিয়ে দিচ্ছি, কারণ এটাই নিয়ম, তাছাড়া অন্য দিক দিয়ে দেওয়া যাচ্ছিল না। এখানে কোনো প্রেশার পড়বে না, আপনারা হয়তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দরভাবে ফিটিং করে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা পেস্টিং করে নিলাম। এরপরে আমরা সিপিইউ কুলারটি প্রসেসরের সাথে লাগিয়ে দেব, আপনারা দেখতে পাচ্ছেন। মুলকি ভাই খুব সুন্দরভাবে পিসিটি রেডি করতেছে। সিপিইউ কুলারেও কুলার পেস্ট দেওয়া আছে, আমরা প্রসেসরের সাথে সিপিইউ কুলারটি লাগিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আমরা পিসিটি বিল্ড করার চেষ্টা করতেছি এবং আমরা এবার কেবলিংটা করে নেব। 5 লক্ষ টাকার পিসি এটা, আমরা ডিসকাউন্ট দিয়ে 4,60,000 টাকায় কাস্টমারকে দিতেছি পিসিটি। ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারাও পিসি অর্ডার করতে পারেন এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং কমেন্ট করে দেবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও করতে ভালো লাগে এবং আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও বানাতে পারি। এরপরে পিসির মূল যে আকর্ষণ গ্রাফিক্স কার্ড Asus ROG Strixer 4080 সুপার 16GB গ্রাফিক্স কার্ডটি আনবক্সিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে।
আসুসের গোল্ড প্রোডাক্ট আর কি, খুবই সুন্দর এবং গেমিং। আনবক্সিং করে দিলাম 3 ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড। আমরা কাস্টমারকে নিজেই দিলাম যে আপনি নিজে এটা আনবক্সিং করেন, সেও খুব খুশি এবং হাসতেছিল। ভাইয়া উনি আনপ্যাক করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। আমরা যতক্ষণ পিসি রেডি করতেছিলাম কাস্টমার নিজেও আমাদের কাছে দাঁড়িয়েছিল এবং পিসি বিল্ড করা দেখতেছিল। আমরা খুব সুন্দরভাবে পিসি বিল্ড করি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা গ্রাফিক্স কার্ড। আমরা গ্রাফিক্স কার্ডটা বসাবো, এজন্য ক্যাসিংয়ের ফ্রেম খুলে নিলাম। এরপরে আমরা গ্রাফিক্স কার্ডটি বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। গ্রাফিক্স কার্ডটি লক করে দিচ্ছি স্ক্রু দিয়ে, যাতে মুভ না করে, এবং গ্রাফিক্স কার্ডের কেবলটা লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা পোর্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। এরপরে গ্রাফিক্স কার্ডের স্ট্যান্ডটা লাগিয়ে দিলাম, যাতে পিসি মুভ করলেও গ্রাফিক্স কার্ডটি ব্যালেন্স ঠিক থাকে। আমরা প্রথমে পাওয়ার দিয়ে দিলাম এবং লিয়ানলি ফ্যানগুলোরও লাইটগুলো জ্বলছিল না। আমরা পিসির বায়োস আপডেট করার পরে লিয়ানলি ফ্যানগুলোর RGB লাইটগুলো জ্বলতেছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এবং এখানে আমরা জি স্কিলের DDR5 3263 GB র্যাম ইউজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা আউটলুক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।